আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা তো ঈদের নামাজটা পড়তে পারলাম না, বিকেলবেলা চিন্তা করছিলাম যে গাড়ি লিয়ে ঘুরতে বাইরাম, কিন্তু গাড়ি লিয়ে ঘুরতে বাইরিয়ে কি অবস্থা হয়ে গেল। যাই হোক, সকালবেলা আইয়ে খাওয়া দাওয়া করে যে ঘুম পাড়ছিলাম আর ঘুমে গুনতে উঠছি একদম 4টে বাজে। ঘুমে গুনতে উঠে আত্মুখ দিয়ে আইয়ে বই পেলাম খাওয়া দাওয়া করতে। দুপুর বেলার তো খাওয়া দাওয়া হয় নাই, মুরগির মাংস যে পাক করা আসলে আর লগে ডাল দিয়ে যে গরম করে রাখছিলাম, এটা প্রায় শেষের দিকে, এই জন্য ডাইরেক্ট পাতলি ভিতরে বইয়ে খাইয়ে লাইলাম। আর খাওয়া দাওয়া শেষ করার পর কই বাসার ভিতরে একলা একলা কি করতাম, এর সাথে বাইরে যাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে আহি। তো বাইরে যাওয়ার জন্য জামা টামা গায়ে দিয়ে রেডি হইলাম, আর জামা দেখি মাসাল্লাহ ছোট হয়ে গেছে। এই জামাগুলো আবার সময় দেশে গুনতে আনছিলাম, যাই এখন টাইট হইতেছে প্রচুর পরিমাণে। যাই হোক, বাইরে বাইরে গাড়ির কভারটা খুলে সুন্দর মতো মশা টসা দিয়ে গাড়িটা রেডি করতেছিলাম। এর ভিতরে পিছনের দিকে তাকাই দিয়ে গাড়ির চাক্কায় হাওয়া কম, চেক করে দিয়ে গাড়ির চাক্কার ভিতরে বড় আকারের একটা প্যারাক ঢুকছে। প্যারাক যতক্ষণ ঢুকুন না আসলে মোটামুটি আকারে হাওয়া আসলে গ্যারেজ পর্যন্ত যাওয়া যাইতে, কিন্তু টান দিয়ে বাইর করার পর যেটু আসলে হেডু বাইরে গেলে হাওয়া কই। যাই হোক, কি আর করা যাবে, স্টার্ট দিয়ে সামনের দিকে বয়ে বয়ে যাবো না, কিন্তু স্টার্ট দিতে যাইতে সেলফে কাজ করতেছে না। মনে মনে কই অনেকদিন না চালাবার লাগে ব্যাটারি মন খায় ডেড হয়ে গেছে। কিক মারি দেখি, কিন্তু আধা ঘন্টার মতো কিক মারার পরও দেখি যেন স্টার উঠাইতে পারতেছি না। কই যা আছে কপালে, এখন আল্লাহর রহমতে ঠেলতে ঠেলতেই যাওয়া লাগবে গ্যারেজ পর্যন্ত। বিসমিল্লাহ করে ঠেলা শুরু করলাম, আর বাহিরে মাশাল্লাহ যে পরিমাণ রোদ্দুরের তাপ, আইতে আইতে অরণ্য হয়ে গেছি। তবে কপাল ভালো, গ্যারেজ বেশি দূর না, আমার বাসার থেকে 3-4 কিলোমিটারই হইবে দূরে। যেমনি হোক গাড়ি তুলে চলে এসে গ্যারেজের সামনে, আওয়ার পর দিয়েছেন চোখের সামনে জোনাকি পোকা উঠতেছে। এই অবস্থা দেখে গ্যারেজের ভাই বুঝতে পারছে যে না, আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তাড়াতাড়ি করে ঠান্ডা 1 গ্লাস পানি এনে দিল। যাই হোক, পানি গ্লাস খাওয়ার পর দিয়েছেন মোটামুটি আকার শরীরে একটু ভালো লাগতেছে। এতখানি পরিশ্রম হইতে না, যদি চাক্কার ভিতরে অল্প কিছু হাওয়া